হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম করছি আমার হাতে একটা বাস্কেট নিয়ে। আর আজকে কিন্তু চলে এসেছি একটা পুকুরের পাড়ে বেশ কিছু মাড়ি টয় ভেহিকলসকে ক্লিন করে কালেক্ট করার জন্য। দেখো, ওয়াও, অনেক অনেক মাড়ি টয় ভেহিকলস কিন্তু রয়েছে। এই সুন্দরভাবে একটা সিরিয়াল ওয়াইজ সাজানো রয়েছে। দেখো, এই ভিউ থেকে তোমরা যদি দেখো কত সুন্দর লাগছে প্রতিটা টয় ভেহিকলস। একেবারেই মাটি কন্ডিশনে রয়েছে, পুরোপুরি ভাবে ডার্টি আর মাটি। তো আমি প্রতিটা টয় ভেহিকলসকে কিন্তু ক্লিন করব আর তোমাদের সাথে একে একে ইন্ট্রোডিউস করিয়ে দিব। তো চলো গাইস, আমরা ক্লিনিং এ চলে যাই। ফার্স্টে আমি এই দিক থেকে এই কার ভেহিকলটাকে ক্লিন করে নিব। দেখো, ওয়াও, ইয়েস ফ্রেন্ডস, পানিতে একটা ঝাঁকুনি দেওয়ার সাথে সাথেই কিন্তু এই কারের রংটা কতটা সুন্দরভাবে ফুটে উঠেছে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। ওয়াও, অসাধারণভাবে কিন্তু আমি পরিষ্কার করে ফেললাম বা ক্লিন করে ফেললাম এই পাজেরো মডেলের টয় কারটিকে। এটা কিন্তু একটা অসাধারণ অফরোড টয় কার। এখানে কিন্তু স্পেয়ার হুইলের মতো একটা মডেল করা হয়েছে, উপরে রয়েছে সাইরেন লাইট। আর এটা কিন্তু একটা পুলিশ পাজেরো কার বা পাজেরো পুলিশ কার। কালারটা দেখো কতটা চকচকে একটা কালারের সাথে রয়েছে এই পাজেরো পুলিশ কারটি, খুবই অ্যাট্রাকটিভ। পুরোপুরি পাজেরো কারের মডেলে কিন্তু এই পুলিশ কারটিকে বানানো হয়েছে, যদিও এটা একটা টয় পুলিশ কার। ওভারঅল সব দিক থেকে কিন্তু এটা খুবই সুন্দর দেখতে। তো আমি ক্লিনিং এর পরে এটাকে আমার বাস্কেটে নিয়ে নিলাম। আর তারপরে দেখো, এটাকে অল্প একটু ড্রাইভ করে আমি এখানে ফেলে দিব। আর তারপরেই কিন্তু ক্লিন করে স্টার্ট করে দিব আমার এই ট্রাক ভেহিকলটাকে। তো আমি এটাকে ক্লিন করার ট্রাই করছি। দেখো, অসাধারণ কালার কিন্তু ডুবে যাচ্ছিল আমার এই ট্রাক ভেহিকলটি। আমি কিন্তু খুব রিস্কের মাধ্যমে আমি এই টয়গুলোকে ক্লিন করছি, বিকজ এটা কিন্তু যদি পানিতে ডুবে যায় তাহলে কিন্তু আর পাওয়া পসিবল হবে না। আমি কিন্তু আর খুঁজে পাবো না বা উঠাতে অনেক প্রবলেম হবে। তো আমি কিন্তু একটু রিস্ক নিয়েই করছি ক্লিন এই টয় ভেহিকলসগুলো। দেখো, এটা কিন্তু একটা এক্সকাভেটর ট্রাক, খুবই অসাধারণ একটা কালারের সাথে রয়েছে, যেটা ছিল পুরোপুরি মাটি কন্ডিশনে। আর এখন কিন্তু আমি ক্লিন করে এটাকে পুরোপুরিভাবে পরিষ্কার করে নিয়েছি। জাস্ট হুইলগুলোতে কিছু কিছু জায়গায় কাদা রয়েছে, সেগুলো কিন্তু এখন আর ক্লিন হচ্ছে না, ওটা হুইলে নর্মালি থাকে। দেখো, অসাধারণ একটা এক্সকাভেটর ট্রাক কিন্তু আমি ক্লিন করে নিলাম। 6টা চাকার সাথে রয়েছে এই এক্সকাভেটর ট্রাকটি। তো এটাকে এখন আমি রেখে দিব আমার ঝুড়িতে। দেন আমি এই ট্রাক ভেহিকলটাকে আবার একটু ড্রাইভ করে এখানে কিন্তু ফেলে দিয়েছি। আর এবার কিন্তু ক্লিন করে নিচ্ছি এই ট্রাক ভেহিকলটিকেও। এটা কিন্তু দেখতেই পাচ্ছ তোমরা অলরেডি গেস করে ফেলেছো যে কি ট্রাক হতে পারে এটা। ইয়েস, এটা কিন্তু একটা অ্যানিম্যাল ক্যারিয়ার ট্রাক। ইয়েস ফ্রেন্ডস, পশু পাখি ক্যারি করার জন্য কিন্তু এই অ্যানিম্যাল ক্যারিয়ার ট্রাক, সেটাকে আমি ক্লিন করে নিলাম। আর এই অ্যানিম্যাল ক্যারিয়ার ট্রাকটা ছিল হচ্ছে পুরোপুরি মাটি কন্ডিশনে, ডার্টি কন্ডিশনে, একেবারেই বোঝা যাচ্ছিল না অ্যাকচুয়ালি এটা কি ট্রাক। তো আমি ক্লিনিং এর পরে কিন্তু তোমাদের সাথে ইন্ট্রোডিউস করিয়ে দিচ্ছি এই অ্যানিম্যাল ক্যারিয়ার ট্রাকটিকে। আরও একবার একটু ভালোভাবে ক্লিন করে নেওয়া ট্রাই করলাম। 6টা চাকার সাথে রয়েছে এই অ্যানিম্যাল ক্যারিয়ার ট্রাকটি। তো এটাকে রেখে এখন আমি এই আরও একটা ট্রাক ভেহিকলকে ড্রাইভ করছি হাতে। ওহো, আর এটা কিন্তু খুব ইজিলি বুঝে গিয়েছো যে এটা একটা মিক্সার ট্রাক হবে তোমরা, বিকজ এটার মিক্সিং ট্যাঙ্কটা কিন্তু খুবই চোখে পড়ার মতো ছিল। আর এই চোখে পড়ার কারণে কিন্তু তোমরা বুঝেই গিয়েছো যে এটা কি ট্রাক ছিল। একটা মিক্সার ট্রাক, কনস্ট্রাকশন মিক্সার ট্রাক, যেটা ছিল 6টা চাকার সাথে, খুবই সুন্দর কালারের। দেখো কতটা চমৎকার কালারের সাথে ছিল এই মিক্সার ট্রাকটি। আর এটা হচ্ছে সিমেন্ট মিক্সার, ব্রিক, সিমেন্ট, তারপরে অনেক কিছুই কিন্তু মিক্স করা যেতে পারে এই ট্রাকের মধ্যে। আর কালার কম্বিনেশনটা দেখো কতটা চমৎকারভাবে করা হয়েছে এই কালার কম্বিনেশনটা। 6টা চাকার সাথে কিন্তু এই মিক্সার ট্রাকটি তোমরা দেখতে পাচ্ছ, বেশ কালারফুল। তো এটাকেও আমি আমার ঝুড়িতে নিয়ে নিলাম। আর লাস্ট 2টা
ট্রাক ভিকেল, আর এটাকে আমি এখন একটু ড্রাইভ করে তোমাদের সাথে দেখানোর ট্রাই করছি। দেখো, এটাও কিন্তু আমি ড্রাইভ করে এনে এই পানির মধ্যে ফেলে দিলাম আর তারপরে ক্লিন করার ট্রাই করছি। আমি প্রথমেই বলেছিলাম যে একটু রিস্কি, বিকজ এই টয়গুলো কিন্তু পানির মাঝে ডুবে যেতে পারে, আর ডুবে গেলে কিন্তু আমি আর এই ট্রাক ভিকেলগুলোকে পাবো না, বা পেলেও অনেক কষ্ট হবে আমার এগুলোকে কালেক্ট করতে। তো আমি মিসাইল ট্রাকটাকে ক্লিন করে নিলাম। দেখো, এখানে একটু মাড লেগে আছে। তো মিসাইল ট্রাকটাকে ক্লিন করার পরেও কিন্তু এটার কালারটা কিন্তু চমৎকারভাবে ফুটে উঠেছে। দেখো কতটা চমৎকার কালার ফ্রেন্ডস, এত সুন্দর লাগছে। প্রতিটা টয় ভিকেলসকে ক্লিন করার পরে তোমরা কিন্তু সত্যি ইমপ্রেসড হবে এই টয় ভিকেলসগুলো দেখে। এখানে কিন্তু এই মিসাইলের পার্টটা, আর এটা হচ্ছে ট্রাকের পার্টটা, এটাও কিন্তু 6টা চাকার সাথে রয়েছে। খুব আই ক্যাচি কালারের সাথে দেখো এই মিসাইল ট্রাকটি, যেটা মাডি কন্ডিশনে ছিল, এখন আমি ক্লিন করে নিলাম, আমার বাস্কেটে কালেক্ট করে নিলাম। আর সর্বশেষ ফ্রেন্ডস দেখো, এই ট্রাকটাকে এখন আমি ড্রাইভ করছি। ইয়েস, ওয়াও, এটা কি ফেলবো আমি? ইয়েস, দেখো, হো হো, শেষমেশ আমি পানির মধ্যে ফেলেই দিলাম এই বিগ সাইজের ট্রাকটাকে। আর এটাই কিন্তু আজকের ভিডিওতে সবচেয়ে বড় টয় ভিকেল। ও, অনেক ওয়েট রয়েছে এটা, দেখো, ওয়াও, অসাধারণ। কিন্তু এই ট্যাঙ্ক ট্রাকটি, সেটাকে আমি এখন ক্লিন করছি আর তোমাদের সাথে ইন্ট্রোডিউস করছি। দেখো, একটা লিকুইড ম্যাটেরিয়াল আর ওয়াটার ক্যারিয়ার ট্যাঙ্ক ট্রাক বা অয়েল ক্যারিয়ার ট্যাঙ্ক ট্রাক বলতে পারো তোমরা এটাকে, ওয়াটারিং কার্ট। দেখো, খুবই অসাধারণ। এটাও কিন্তু 6টা চাকার সাথে রয়েছে। তো এটা কতটা রিয়েলিস্টিক ফ্রেন্ডস তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো, পুরোপুরি বাস্তবের ট্যাঙ্ক ট্রাকের মতোই কিন্তু লাগছে এই ট্যাঙ্ক ট্রাকটিকে, যেটা সত্যি অসাধারণ। আর এটার কালার কম্বিনেশনটাও কিন্তু পুরোপুরি রিয়েলিস্টিক, একেবারে রিয়েলিস্টিক একটা কালার কম্বিনেশন রয়েছে। তো আমি একে একে প্রতিটা টয় ভিকেলসকে তোমাদের সাথে আরও একবার দেখিয়ে দিব। এই জন্য দেখো, আমি ঝুড়িটাকে এদিকে নিয়ে নিচ্ছি। এখানে ছিল একটা মিসাইল ক্যারিয়ার ট্রাক বা মিসাইল ট্রাক, যেটাকে আমি ক্লিন করেছি। একটা ছিল অ্যানিম্যাল ক্যারিয়ার ট্রাক, যেটাতে পশু পাখি ক্যারি করা হয়। আর ছিল একটা পাজেরো মডেলের পুলিশ কার, দেখো স্পেয়ার হুইল সহ, খুবই কালারফুল পাজেরো মডেলের পুলিশ কার। এই ওয়াটারিং কার ট্রাকটি বা ট্যাঙ্ক ট্রাকটি। আর ছিল এখানে একটা এক্সকাভেটর ট্রাক, এই পার্টটা একটু নড়বড়ে হয়ে গিয়েছে এক্সকাভেটর ট্রাকের। দেখো, এটাও কিন্তু 6 চাকার সাথে। আর ছিল এইদিকে একটা ট্যাঙ্ক ট্রাক, সরি ফ্রেন্ডস, এটা কিন্তু একটা মিক্সার ট্রাক। দেখো, সিমেন্ট মিক্সার বা কংক্রিট মিক্সার ট্রাক। তো প্রতিটা টয় ভিকেলসই কিন্তু ছিল একেবারে মাড়ি কন্ডিশনে, আর আমি প্রতিটা টয় ভিকেলসকে কিন্তু ক্লিন করে নেওয়ার ট্রাই করেছি আর তোমাদের সাথে ইন্ট্রোডিউস করে দেওয়ার ট্রাই করেছি। হোপফুলি তোমরা ভিডিওটা এনজয় করেছো ফ্রেন্ডস। সবগুলোই কিন্তু কালারফুল টয় ভিকেল ছিল। যদি এনজয় করে থাকো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটিকে। এটা কিন্তু একটা ডিফারেন্ট টাইপস অফ ভিডিও ছিল। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। সে পর্যন্ত ভালো থাকবে। বাই বাই।